এই এই অবস্থা থেকে আমি কোনো রকমই শুতে পারতাম না। ওকে, মানে হাতটা উপর দিয়ে দিয়ে রাখলে ভালো লাগতো, নিচের দিকে নামাইতে পারতাম না, হাত টোটালি লক হয়ে গেছে। টোটালি রক হয়ে গেছে। তারপর তারপর ছিল কাজ করছি, কাজ করে আমি জুমার নামাজ পড়ছি। এরপর থেকে আল্লাহর মতো এখন আমি বলতে 90% ভালো আছি। যখন আপনার কাছে আছি তখন কিন্তু আমার এই অবস্থায় ছিলাম। আচ্ছা, এখানে আপনি ঘাড় নড়াইতে পারতেন ধ্যান না? নড়াইতে পারতাম না। প্রথম দিন আসার পর কাজ করার পর আমি জুমার নামাজও পড়ছি। শুক্রবার ছিল, কাজ করছি, কাজ করে আমি জুমার নামাজ পড়ছি। এরপর থেকে আল্লাহর মতো এখন আমি বলতে 90% ভালো আছি। 90% ভালো আছে। দর্শক, সো উনি আমার কাছে যেদিন এসেছিল সেদিন ওনার কন্ডিশন এত বাজে ছিল যে ওনাকে মুভমেন্ট করা যাচ্ছিল না। ঘাড় যে উনি মুভমেন্ট করবে এই মুভমেন্টটা ওনার ছিল না। আপনি বলেছিলেন সেদিন যে স্যার আমি 5 থেকে 7 দিন আমি ঘুমাতে পারিনি। এটা ঘুমাতে কতটুকু সত্য? ওটাই সত্যি স্যার। আমি প্রতিদিন 2টা করে পেন কিলার নিয়েছি। আচ্ছা, পেইন কিলার নিয়েছিলেন, ইনজেকশনও দিয়েছিলেন? ইঞ্জেকশন দিই নাই, কিন্তু ওই ডোজ নিয়েছি। আচ্ছা, ঘুমাইতে পারি নাই। ঘুম 1 ঘন্টা হয়, 1 ঘন্টার পর কিন্তু আবার ঘুম ভেঙে যায়। ভেঙে যায়। ওকে, এখন আপনি আমরা যে আজকে সহ আপনার টোটাল কাজ করলাম, 12টা সেশন করেছি আজকে সহ। তো 12টা সেশনের পরে আপনার প্রথম দিনের যে অনুভূতি ছিল আর আজকের অনুভূতির মধ্যে পার্থক্য কি রকম হবে? অনেক অনেক পার্থক্য। অনেক আপনি এখন ঘাড় ঘোরাই ধ্যান দেখেন, সবকিছু করতে আমি মনে করি আমি আগের অনুযায়ী স্বাভাবিক অবস্থায় ফিরে স্বাভাবিক আসছে। ছিল। আপনি হাত ওঠান দেখি এখন। এটা হাত ওঠাতে কোনো কষ্ট না, হচ্ছে না? হাত ওঠাতে কোনো আচ্ছা, মাথার সামনে পিছনে নিতে কোনো কষ্ট হয় না? পিছনে নিয়ে যায়, সামনে নেওয়া যায়। গুড, থ্যাংক ইউ স্যার। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনার আসসালামু সুস্থতা কামনা করছি।